মা, দিগন্তে তাকিয়ে দেখো, রক্তিম মেঘে সর্বনাশের আভাস। ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ, অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও। সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে, জল দাও, জল দাও। চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয়, দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই, গায়ের কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায়। আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায়, বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল, তারপর ফিরে আসব খরায় ফাটা মাঠ, শুকনো পুকুর আর টলটলে জল ভরা নতুন ইদারার পাশ দিয়ে। বাবুদের ইদারা তৃষ্ণায় ডুবে যায় আমার গোটা গা, কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে, আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান। আমার শরীর জ্বলে যায় চৈত্রের খরায়, মা মা আমি এক চণ্ডালিকা, বাঁকুড়া পুরুলিয়ার আরের হাহা করা মাটি ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি, জল দাও, জল দাও। আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায়, মা মা এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন।